हेलो তুমি এইদিকে ঘুরে দাঁড়াও হ্যালো সবাইকে নমস্কার প্রথমে তো আমরা এই কাটনিমারো গ্রামে এসেছি আমাদের গ্রাম পঞ্চায়েত রামমান্ডি বাবুকে অনেক ধন্যবাদ এবং আপনাদের সবাইকে আপনারা আমাদেরকে এত সুন্দর স্বাগত করলেন ওয়েলকাম করলে স্বাগত করলেন যে এত সুন্দর আপনাদের নাচ গান মাদেরকে অনেক নমস্কার এবং অনেক ধন্যবাদ এবং আমার ভাইদেরকেও নমস্কার এবং ধন্যবাদ যে এত সুন্দর একটা প্রোগ্রাম আপনারা করলেন আমরা এসেছি সেন্ট জন অ্যাম্বুলেন্স ইন্ডিয়া থেকে আমরা আমাদের কাজ হচ্ছে যে কোনো নিপীড়িত এবং গরিব মানুষের পাশে গিয়ে দাঁড়ানো এবং সাথে সাথে প্রাথমিক চিকিৎসা যে গ্রামে গঞ্জে সবসময় ডাক্তার পাওয়া যায় না কারোর কেউ যদি অসুস্থ হয়ে যায় কারোর হাত ভেঙে যায় কাউকে সাপে কামড়ে দেয় কেউ জলে ডুবে যায় কিংবা কোনোভাবে যদি সে আহত হয় তাকে কীভাবে শুশ্রূষা করে তাকে হাসপাতালে কিংবা ডাক্তারের কাছে পৌঁছে দেওয়া যায় সেটা নিয়েই আমরা কাজ করি আমরা আগামী দিনে আমি হরিশদাকে বলবো এবং আমাদের মোরল বাবু আছেন এখানে যে আমরা এখানে সাপে কামড়ের উপরে কারণ আমরা দেখি প্রতি বছর সাপে কামড়ে প্রচুর লোক মারা যায় কিভাবে তাকে আমরা শুশ্রূষা করে দ্রুত হাসপাতালে ওজাগুনিনের কাছে না নিয়ে গিয়ে দ্রুত হাসপাতালে নিয়ে গেলে তার জীবনটা বাঁচবে তার উপরে যদি এরপরে আমরা কিছু একটা অ্যাওয়ারনেস করতে পারি সেটা আমরা এরপরে হরিশ বাবুর সাথে কথা বলে আমরা নিশ্চয়ই আসবো আজকে আমরা এসেছি কিছু সামান্য শীত বস্ত্র কম্বল নিয়ে আপনাদের কাছে এসেছি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা কিন্তু বিতরণের জন্য আসিনি আপনাদের পাশে আমরা মানুষ হিসাবে আপনাদের আপনারা মানুষ মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা খড়গপুর থেকে এসেছি সেন্ট জন অ্যাম্বুলেন্স ইন্ডিয়া খড়গপুর অ্যাম্বুলেন্স ডিভিশন থেকে আমাদের ডিভিশনাল কমান্ডার মেডিকেল ডক্টর অরবিন্দ কুমার জয়সওয়াল স্যার এসেছেন উনি রেলের হাসপাতালের একজন বিশেষজ্ঞ ডাক্তারবাবু এই করোনাকালে প্রচুর লোকের উনি চিকিৎসা করেছেন প্রচুর লোকের জীবন বাঁচিয়েছেন এবং আমাদের সাথে আমাদের পুরনো সাথী উনি এখন দিল্লিতে থাকেন এবং দিল্লিতে উনি ডেপুটি চিফ ভিজিলেন্স অফিসার আমাদের রেলেতেই আছেন তো উনি আজকে এসে পৌঁছেছেন একটার সময় উনিও আমাদের সাথে আছেন সাথে আছেন আমাদের অনেক সিনিয়র মেম্বার যার নাম কমল ঘোষ বাদলদা বলে খ্যাত বাদলদা সারা ভারতবর্ষ জুড়ে গান করে বেড়ান তো উনি ধর্মীয় গান করেন তো বাদলদাও আমাদের সাথে আছেন আমাদের সাথে আমাদের মান্ডিবাবু আছেন আমাদের গ্রামের মোড়ল এবং সাথে আমাদের সবাই আমাদের দুই দিদিরা এসছেন সুলেখাদি বনানি সবিরদা এসছেন এবং আমাদের সবাই যারা আমাদের এসছেন সঞ্জীবদা থেকে আরম্ভ করে আমাদের আর যারা আছে আমি সবার নাম হয়তো বলে উঠতে পারছি না কিন্তু সবাই আমাদের মেম্বাররা আছে যারা এই করোনাকালেও আমরা অনেক প্রত্যন্ত জায়গাতে গিয়ে আমরা মানুষের পাশে গিয়ে খাবার দাবার নিয়ে গিয়ে মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করেছি আমাদের সামান্য প্রয়াস আজকে আমরা আপনাদের পাশে এসেছি সামান্য প্রয়াস এটা এমন কিছু ইয়ে নয় আমরা সামান্য কিন্তু আমরা যা দেখে গেলাম হয়তো আগামী দিনে আমরা আবার চেষ্টা করবো আপনাদের পাশে এসে দাঁড়ানোর জন্য তো আজকে আমি এই অনুষ্ঠান এত সুন্দর একটা অনুষ্ঠান আমরা কম্বল বিতরণ করার আগে আমাদের সাথে যেহেতু আমাদের বাদলদা এসছেন বাদলদার কাছে আপনারা যেরকম আমাদেরকে সঙ্গীতের মাধ্যমে আমাদেরকে মুগ্ধ করে দিলেন তো সেরকম আমরা বাদলদার কাছ থেকে একটা গান শুনবো তারপরে আমাদের দুই যে দাদা এবং আমাদের যে মোরল সাহেব আছেন ওনার কাছ থেকে দুটো কথা শুনবো দিয়ে আমরা আমাদের কম্বল বিতরণ করব এবং আরেকটা ধন্যবাদ জানাই সব থেকে হরিশদাকে যার নাম না করলে আমার খুব ভুল হয়ে যাবে হরিশদা একটু সামনে আসুন হরিশ মাহাতো এবং দাদা বসন্ত মাহাতো এবং হরিশ মাহাতোর জন্য একটা জোরে একটা হাততালি হয়ে যাক সত্যি এনারা না হলে তো আমরা এত পর্যন্ত জায়গাতে আমরা আসতে পারতাম না পরীক্ষিত বাবু আছেন তো আমরা এনারা না হলে হয়তো আমি এত প্রত্যন্ত জায়গাতে আমরা এসে পৌঁছাতে পারতাম না খুব ভালো লাগছে আপনাদের মাঝে হয়তো একটু সকালের দিকে এলে আরো ভালো লাগতো তো যাই হোক আমি বাদলদাকে বলবো বাদলদা তুমি একটা তোমার মধুর সঙ্গীত সেই সঙ্গীত দিয়ে হ্যালো
সুর গুঞ্জার বনে মল্লিকার ফুল চলো যাই সুর গুঞ্জার বনে লালগড়ে লাল মাটি চলো যাই মাটি কাটি লালগড়ে লাল মাটি চলো যাই মাটি কাটি পরে মল্লিকার ফুল চলো যাই সুর গুঞ্জার বনে চলো যাই সুর গুঞ্জার বনে জবা গাছে ছিল ফুল দুলছিল দদুল দুল জবা গাছে ছিল ফুল দুলছিল দদুল দুল মাথায় গুঁজে নীলি মল্লিকার ফুল মাথায় গুঁজে নীলি মল্লিকার ফুল চলো যাই সুর গুঞ্জার বনে চলো যাই সুর গুঞ্জার বনে মল্লিকার ফুল চলো যাই সুর গুঞ্জার বনে লালগড়ে লাল মাটি চলো যাই মাটি কাটি লালগড়ে লাল মাটি চলো যাই মাটি কাটি পরে মল্লিকার ফুল চলো যাই সুর গুঞ্জার বনে জবা গাছে ছিল ফুল দুলছিল দদুল দুল জবা গাছে ছিল ফুল দুলছিল দদুল দুল মাথায় বুঝে নীলি মল্লিকার ফুল চলো যাই সুর গুঞ্জার বনে চলো যাই সুর।